नमस्कार बंधुरा आरेकटि नतून भिडियोते तोमादेर स्वागतम। बंधुरा आजकेर भिडियोते आमी तोमादेर देखाबो जे यूट्यूब भिडियोर जोन्नो थामनेल किभाबे बानाते हय। तो तोमरा जारा जानो ना जे थामनेल कि जिनिस तोमादेर बोले देई जे तोमरा जखन यूट्यूबे कोनो भिडियो देखो तो सेई भिडियो देखार आगे तोमरा जे छबिटा देखे ओई भिडियोते क्लिक करो सेई छबिटाकेई थामनेल बला हय। आर एकटा यूट्यूब भिडियोर जोन्नो थामनेल खुबई गुरुत्वपूर्ण, केननা মানুষ তোমার ভিডিওতে ক্লিক করার আগে তোমার থাম্বনেল দেখবে, আর তোমার থাম্বনেল যদি অ্যাট্রাকটিভ ও ভালো না হয় তাহলে মানুষ তোমার ভিডিওতে ক্লিক করবে না। আর তোমার ভিডিও থাম্বনেল যত অ্যাট্রাকটিভ ও ভালো হবে মানুষ ততই বেশি তোমার ভিডিওতে ক্লিক করবে, আর মানুষ যত বেশি তোমার ভিডিওতে ক্লিক করবে তোমার ভিডিওর ভিউজ তত বেশি হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে মোবাইল ফোন দিয়ে HD কোয়ালিটিতে সিম্পল ও অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাতে হয়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। तो बंधुरा मोबाइल दिए यूट्यूब भिडियोर जो थामनेल बनानों जो सबार प्रथमे प्ले स्टोर थेके एक एप तुम्हारे इन्स्टल करे निते हबे। एपटर नाम हलो पिक्सेल लैब, PIXELLAB, पिक्सेल लैब लिखे सार्च कर ले तुम्हारा एपटी पे जाए। तो एपटी हमें अलरेडी इन्स्टल कर रेखे फोने तई एखे हाँ ओपन देखा है तुम्हारे इन्स्टल देखा। तो तुम्हारा से इन्स्टल कर पिक्सेल लैब एपटी ओपन कर नियो। ओपन करार पर तुम्हारा एखे देखते न्यू टेक्सट, तो ये डिलीट करार्जन ऊपर देखते एक डिलीट नाम एक अपशन रही है ऊपर देखते डिलीट। तो डिलीटे क्लिक करो, डिलीटे क्लिक कर ओके ते क्लिक कर दाओ। क्लिक करारे सब प्रथम तुम्हारे इमेज साइज यूट्यूब थामनेल साइज ठीक कर तरह सब ऊपर देखते थ्री डट एक अपशन रही है। तो थ्री डट अपशन क्लिक करो, थ्री डटे क्लिक करार नीचे दिखे देखते इमेज साइज बोले अपशन रही है। तो इमेज साइजे क्लिक करो, इमेज साइजे क्लिक करार एखे एक एरो चिन्ह देखते एखानटा। तो एरो ते क्लिक करो, एरोते क्लिक कर लेते नीचे दिखे देखा यूट्यूब थामनेल बोले एक जिस शो करपशन। तो यूट्यूब थामनेले क्लिक करो, क्लिक करार पर नीचे देखते ओके ओके ते क्लिक कर दाओ। ओके ते क्लिक करार पर यूट्यूब भिडियो थामनेलर जो साइज से ठीक हो गए। ठीक हार पर तुम्हारे एखे बैकग्राउंड चूज करते हैं। तो बैकग्राउंड चूज करार्जन नीचे दिखे एक अपशन देखते अपशन क्लिक करो। तो अपशन क्लिक करार पर एखे देखते कलर एक अपशन रही है, कलारे क्लिक कर दाओ। कलारे क्लिक करार पर तुम्हारा तुम्हारे एखे पचंद मत कलर नीते पर ऊपर कलारे आबार सिलेक्ट करो। कलर सिलेक्ट करार पर एखे तुम्हारे पचंद मत कलर नीते पर। तो तुम्हारे उदाहरण हिसाब से देखानों जो हमें कलो बैकग्राउंड सिलेक्ट करब, तो ब्लैक बैकग्राउंड हमें सिलेक्ट कर लम। तो बंधुरा बैकग्राउंड सिलेक्ट करार पर सब प्रथम तुम्हारे कि करते हैं, तुम्हारा निजे जो फटो दीते चाओ से निजे फटोर एखे PNG दरकार है। और तुम्हारा जरा जो ना निजे फटोर PNG क्यों बनाते हैं तो नहीं अलरेडी एक भिडियो बनिए आई बटने दिए देव किंबा डिस्क्रिप्शन बक्सर लिंक थको तुम्हारा से देखे नियो निजे फटोर क्यों PNG बनाते हैं। तो हमें निजे फटोर एखे PNG इम्पोर्ट करार्जन नीचे देखते इम्पोर्ट बोले एक अपशन रही है। तो इम्पोर्ट बटने क्लिक करब, क्लिक करार पर एखे देखते तुम्हार ग्यालारी समस्त फटो एखे खुले जाए रिसेंट फटोगो। तो ये देखते PNG फटोर PNG बनिए नहीं। तो PNG सिलेक्ट कर लम करार इच्छे मत एखे जतटुकू लागे ततटुकू हमें क्रप कर निल। क्रप करार पर देखते फटोर PNG एखे चले। तो तरह क्यों करते हैं डान दिखे स्क्रोल कर एक स्ट्रोक एक अपशन देखते नीचे देखो। तो स्ट्रोक अपशन क्लिक करो, करार पर एखे एनाबेल्ड बोले एक अपशन रही है। तो ये अपशन क्लिक कर दाओ, क्लिक करार पर जो स्ट्रोक तुम्हारा चूज करते पर बॉर्डर। तो हमें ह्विट चूज करब, हमें ह्विट चूज कर एखे एक वेथटा के छय कर निल। तो छय कर नवर पर फटो एक बड़ो करब। तो इच्छे मत तुम्हारा तुम्हारे फटोटा के बड़ो छोटो करते पर बड़ो छोटो कर इच्छे मत एखे तुम्हारा पचंद मत बसिए नाओ। तुम्हारा थामनेले कम फटो रखते चाओ से हिसाब से तुम्हारा फटोटा सेट कर नाओ। से फटोटा सेट करार पर ऊपर दिखे एक अपशन देखते लेयारे एक अपशन रही है ऊपर लेयार। तो ये लेयारे क्लिक कर तुम्हारे जो फटो आखने ये लक चिन्ह एक तला चिन्ह देखते। तो तला चिन्हटा क्लिक कर दाओ, ताहले कि होबे तुम्हार फटोटा नड़ाचड़ा करबे ना। तो तारपरे कि करते हबे एखाने आमादेर टेक्सट एड करते हबे, आमादेर लेखा एड करते हबे थामनेले। तो तार जोन्नो कि करते हबे निचेर दिके देखते पाच्छो ए बोले एकटी अपशन रयेछे बड़ो करे। तो एई ए ते क्लिक कर दाओ, ए ते क्लिक कर निचेर दिके आबार देखते पाच्छो प्लस चिन्ह एकटी रयेछे। तो प्लस ए क्लिक कर ले तोमरा टेक्सट लेखार जोन्नो एटा खुले जाबे। तो उपरे देखते पाच्छो निउ टेक्सट, तो एखाने डबल ट्याप कर ले एखाने तोमादेर लेखार जोन्नो जायगा देबे। तो एखाने तोमादेर लेखार जोन्नो जायगा खुले जाबे। तो तोमरा थामनेले कि लिखते चाओ सेई हिसेबे तोमरा एखाने लेखा लिखे देबे। तो आमि लिखछि मोबाइल दिए, तो हमें मोबाइल दिए लिखल, मोबाइल दिए लिखे सर्च कर नहीं एखे रखल। तो तारपरे आबार प्लस एखे क्लिक कर एखे नीचे देखते आबार प्लस एखे क्लिक कर लिखब HD। तो हमें HD लिखल, HD लिखे लेखाटा बड़ो कर दिल। बड़ो करार पर हमें आबार प्लस एखे क्लिक कर आबार डबल टैप कर लिखब थामनेल। थामनेलटा हमें बांगल्ए लिखब। तो थामनेल लिखल, थामनेलटा के आबार एक बड़ो कर निल सर्च कर निल। करार पर आबार प्लस एखे क्लिक कर एबार लिखब हमें बनानो शिखुन, BANANO बनानो। तो बनानो शिखुन
তো বানানো শিখুন লেখার পর আমি বানানো শিখুনকে নিচে রাখলাম। তো দেখতে পাচ্ছ এইভাবে আমাদের লেখাগুলো ভালো লাগছে না। তো প্রথমেই কী করতে হবে, প্রথমেই আমরা লেখার যে স্টাইল বা ফন্টগুলো চেঞ্জ করব। তো এই লেখাগুলোর স্টাইল বা ফন্ট চেঞ্জ করার জন্য আমাদের কী করতে হবে, তো সেই যে লেখাটার ফন্ট চেঞ্জ করতে যাও সেখানে ক্লিক করো। ক্লিক করে নিচের দিকে ডান দিকে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। তো ডান দিকে স্ক্রল করে এবি বলে একটি অপশন পাচ্ছ, তো এই এবি অপশনে ক্লিক করে দাও ফন্ট অপশনে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলবে। তো এখানে তোমাদের পিক্সেল ল্যাবে আগে থেকে ইনস্টল করা যে ফন্টগুলো বা স্টাইলগুলো রয়েছে সেগুলো থাকবে। তো আমি আমার পছন্দ মতো কিছু ফন্ট অ্যাড করেছি, তো এখানে আমি আমার ফন্টগুলো চুজ করে নিচ্ছি। তো এই ফন্টগুলো তোমরা তোমাদের পিক্সেল ল্যাবে খুঁজে পাবে না, তার জন্য তোমাদের কী করতে হবে, এই ফন্টগুলো তোমাদের প্রথমে পিক্সেল ল্যাবে অ্যাড করে নিতে হবে। তো তোমরা যারা জানো না যে পিক্সেল ল্যাবে পছন্দ মতো কাস্টম ফন্ট কীভাবে অ্যাড করতে হয়, তো তা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো কিংবা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। তো আমি ফটাফট আমার ফন্টগুলো চেঞ্জ করে নিই। তো লেখার স্টাইলগুলো আমি চেঞ্জ করে নিচ্ছি। তো চেঞ্জ করার পর এবার HD এর ফন্ট চেঞ্জ করবো। আবার ফন্টে ক্লিক করে আমি আর্মরেসলার অপশনটা দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার থাম্বনেল প্রায় অর্ধেক কাজ শেষ। তো এখানে দেখতে পাচ্ছ তো মোবাইল দিয়ে এই লেখাটাকে আমি বোল্ড করবো বা মোটা করবো। মোটা করার জন্য লেখাটায় ক্লিক করে ডান দিকে স্ক্রল করে এখানে নিচে দেখতে পাচ্ছ বি একটি অপশন রয়েছে, বি বলে। তো এই অপশনে ক্লিক করে দাও, স্টাইল বলে একটি অপশন রয়েছে। তো বিতে ক্লিক করার পর এখানে উপরে আবার দেখতে পাচ্ছ একটা ছোট্ট করে বি রয়েছে, তো এই বিতে ক্লিক করে দাও। বিতে ক্লিক করলে দেখতে পাচ্ছ মোবাইল দিয়ে এটা আমার মোটা হয়ে গেল বা বোল্ড হয়ে গেল। তারপর বানানো শিখুনকেও একইভাবে আমি বোল্ড করে নেব, আর থাম্বনেলকে বোল্ড করার প্রয়োজন নেই, কেননা অলরেডি বোল্ড আছে, আর বোল্ড করলে ভালো দেখাবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ভিডিওর যে মেন টপিক সেটা হলো থাম্বনেল বানানো। তো আমরা এই থাম্বনেল লেখাটাকে, আমাদের ভিডিওর মেন টপিক হচ্ছে থাম্বনেল, তো এই থাম্বনেল লেখাটাকে আমাদের এবার কী করতে হবে, হাইলাইট করতে হবে। তো হাইলাইট করার জন্য এর নিচে একটা আমাদের কী করতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো এর নিচে একটা ব্যাকগ্রাউন্ড বা শেপ, যে কোনো একটা শেপ অ্যাড করবো। করার জন্য নিচে দেখতে পাচ্ছ শেপ বলে একটি অপশান রয়েছে, তো এই শেপস অপশানটিতে ক্লিক করে দাও। তো শেপস অপশানে ক্লিক করে, শেপস অপশানে ক্লিক করার পর নিচের দিকে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ এখানে, তো এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দাও। ক্লিক করে দিলে অনেকগুলো শেপস এরকম দেখাবে, তো তোমরা এই নিচের এই শেপটা চুজ করে নাও। এটা চুজ করার পর তো এই শেপটার কালার চেঞ্জ করার জন্য তোমাদের কী করতে হবে, নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছ এখানে অনেক কালার আছে। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো কালার নিতে পারো। তো এখানে আমি হলুদ কালারটা নিচ্ছি। তো আমি হলুদ কালার নিলাম, নেওয়ার পর আমার দেখতে পাচ্ছ শেপসের কালার আমার হলুদ হয়ে গেল। তো এবার দেখতে পাচ্ছ আমার শেপের নিচে রয়েছে লেখাগুলো, হ্যাঁ শেপটা আমার উপরে রয়েছে ব্যাকগ্রাউন্ডটা। তো এই ব্যাকগ্রাউন্ডটাকে নিচে যাওয়ার জন্য, নিচে নিয়ে যাওয়ার জন্য কী করতে হবে, লেখাগুলো আমাদের সামনে আনার জন্য এই শেপসে ক্লিক করে দাও। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে নিচের দিকে দেখতে পাচ্ছ কতগুলো অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ টু ব্যাক নামে একটি অপশন রয়েছে, তো এই টু ব্যাক অপশনটিতে ক্লিক করে দাও। দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড আমাদের নিচে চলে গেছে কিন্তু লেখাটা আমাদের উপরে চলে এসছে। তো এবার কী করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ আমার একদিকে ব্যাকগ্রাউন্ড আছে আর একদিকে নেই। তো আর একদিকে নিয়ে আসার জন্য কী করতে হবে, এই ব্যাকগ্রাউন্ডটাতে আরেকবার ক্লিক করে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ কপি বলে একটি অপশন রয়েছে, তো এই কপিতে ক্লিক করে দাও, দুটো ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। তো এবার এই ব্যাকগ্রাউন্ডটাকে কী করতে হবে, ডান দিকে স্ক্রল করে সবার লাস্টে এখানে দেখতে পাচ্ছ রোটেট বলে একটি অপশন রয়েছে, তো এই রোটেট অপশানে ক্লিক করো। রোটেট অপশানে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছ এটাকে ডান দিকে নিয়ে যাও। তো দেখতে পাচ্ছ রোটেট হয়ে গেল। তো এবার এটাকেও আবার পিছনে নিয়ে যাওয়ার জন্য, লেখার নিচে নিয়ে যাওয়ার জন্য এখানে কী করতে হবে, আমার টু ব্যাক অপশানটিতে আবার ক্লিক করবো। আমি এখানে নিচে দেখতে পাচ্ছ টু ব্যাক, তো টু ব্যাক অপশানটিতে ক্লিক করলাম, আবার নিচে চলে গেল। তো এবার এটাকে আমি দুটোকে জয়েন করে দিলাম, আমার পছন্দ মতো তোমরা জয়েন করে দাও। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড আমার একদম সেট হয়ে গেছে। তো এখানে এবার আমাদের দেখতে পাচ্ছ থাম্বনেলটা তবুও দেখতে ভালো লাগছে না, তো এর জন্য কী করতে হবে, এর জন্য আমাদের লেখাটার কালার চেঞ্জ করতে হবে, আমাদের থাম্বনেল লেখাটার। তো কালার চেঞ্জ করার জন্য একবার লেখাটায় ক্লিক করো, ক্লিক করে এদিকে বড় এ, বড় করে যে এ আছে নিচে এতে ক্লিক করে দাও। ক্লিক করার পর এখানে কালার নামে একটি অপশন দেখতে পাচ্ছ, কালার নামে একটি অপশন দেখতে পাচ্ছ, কালারে ক্লিক করো। কালারে ক্লিক করলে এই লেখাটার কালার তোমরা ব্ল্যাক চুজ করে নাও। দেখতে পাচ্ছ এখন ভালো দেখাচ্ছে। তো এই HD লেখাটাকেও আমরা একইভাবে কালার করে কালো করে নেব। তো এখন দেখতে পাচ্ছ যে আমাদের থাম্বনেল মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু আমাদের শেপটা দেখতে পাচ্ছ খুবই বড় লাগছে। তো শেপের আমরা এবার কী করব, সাইজ ছোট করব। করার জন্য শেপটাতে ক্লিক করে এরকম করে সাইজটা তোমরা ছোট করে নাও যতটা তোমাদের লাগে। তো ছোট করে নিচ্ছি আমি, তো ছোট করে, তো আমি শেপের সাইজ ছোট করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে HD থাম্বনেল লেখাটা খুব ভালো দেখাচ্ছে। এবার মোবাইল দিয়ে এটাকে একটু বড় করে নেব, সাইজ বড় করে নিলাম।
এবার ওটা সাইডে রাখলাম। এবার তোমরা তোমাদের পছন্দ মতো পজিশনে লেখাগুলো রাখতে পারো, যেরকমভাবে তোমাদের ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমার থাম্বনেল প্রায় রেডি। তো এটাকে HD কোয়ালিটিতে সেভ করার জন্য তোমাদের কী করতে হবে, উপরের দিকে 3 ডট দেখতে পাচ্ছ, এখানে 3 ডট দেখতে পাচ্ছ, তো এই 3 ডটে ক্লিক করো। 3 ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ একটি অপশান রয়েছে এক্সপোর্ট ইমেজ বলে, তো এক্সপোর্ট ইমেজে ক্লিক করে দাও। তো এক্সপোর্ট ইমেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কাস্টম নামে একটি অপশান আছে, তার ডান দিকে একটি অ্যারো ডাউন অ্যারো চিহ্ন রয়েছে, তো এই ডাউন অ্যারো চিহ্নতে তোমরা ক্লিক করো। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আল্ট্রা বলে একটি অপশান রয়েছে, তো এই আল্ট্রা অপশানে ক্লিক করে দিলেই তোমাদের ছবিটা HD কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। তো আল্ট্রাতে আমি ক্লিক করলাম, ক্লিক করলে তোমরা এবার নিচে একটি অপশান দেখতে পাচ্ছ সেভ টু গ্যালারি, তো সেভ টু গ্যালারি বলে অপশানটিতে ক্লিক করো। ক্লিক করলে তোমাদের এই যে থাম্বনেলটি এটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে মোবাইল ফোন দিয়ে খুব সহজেই HD কোয়ালিটিতে থাম্বনেল বানানো যায়। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিও, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকমই ইউটিউব রিলেটেড ভিডিওস দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দিও। আর তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমার ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।